वेलकम बैक टू द चैनल। आशा करब तुम्हारा सकले खूब भलो आचो सुस्थ आचो। आज के हे रविवार सकाल बेला छात के तुम्हारे संगे ब्लगटा स्टार्ट कर आज के हे रविवार अन्न्य दिन मतन एकदम ही नए सकाल बेला उठे उठे जिसमें टुकड़ा कि क्या आगुलो के समस्त मिटिए तपर ऐले के लिए जो डॉक्टर का कारण भोर बेला और हठात कर शरीर खूब खराब कर मैंने पेट्ट व्यथा कर बार बार बोलते और मोटामोटी बाड़ी जा ओषुधपत्र से समस्त दिए एक डोज क्योंकि तरपे माँ पेट्ट व्यथा करो अनेक जेगे थार पर एन एक घूमे एस तो से हीजो डॉक्टर चेम्बर ना खुलने तो डॉक्टर का नहीं जावा को पसिबल नए तो वेट करछी जे मोटामोटी नौटा साढ़े नौटार मध्य डॉक्टर चेम्बर खुले जाए तो ओके साथे साथे निये जाबो। तो ततक्षणेर मध्य टुकिटाकि जा काज आछे सेगुलोके मिटिये नेवार चेष्टा करछि। एखाने देखो जामा कापड़ मोटामोटी आमि छादे एखन मेले नेबो। आमि आगेर दिन रात्रेई केचे नि, तोमरा जारा अनेक दिन धरे आमार भिडियो देखछो तारा अनेकेई जानो रात्रिबेला आमि केचे सकालबेला मेले देवाटाई आमार काछे इजि मने हय। तो काजटा अनेकटाई आर कि सुविधाभावे गुछिये भावे करते पारि। तो जाइ होक एखन जामा कापड़ मेलबो छादेते, तारपर घर दोर टुकटाक जा आछे सेई समस्त क्लिन करे ब्रेकफास्ट देबो, दिये तारपरे छेलेके डॉक्टर देखिए आसब। बाच्चादेर किछु होले ना माने मनटा एकटु अन्यरकम लागे। आर आमार छेले माने एमनि जे खूब उल्टो पाल्टा किछु खेये फेलेछे ता नय, किन्तु हठात करे केन पेटटा ब्यथा करछे सेटाई बुझते पारछि ना। आर टाचुड माने रात्रिबेला जे एरकम हयनि एटाई भाग्य भालो। एर आगे एकबार होयेछिलो रात्रिबेला हठात करे एरकम गोटा रात आर कि जेगे थाका, शेषे हस्पिटालाइजडो करते होयेछिलो छेलेके बेश दु बछर आगेर घटना बोलछि। तो जाइ होक एकबार एरकम होयेछिलो तो आसो एइजन्यई एकटा भय काज करे मनेर मध्ये जे हठात बाराबाड़ी होले एरकम सिचुएशने कि करा हबे। डॉक्टर का नहीं गलम, डॉक्टर वो ओषुद खे ठीक हो गल एक रकम, किन्तु मैंने जो दो बचर आगे एरक बाराबाड़ी तक और डॉक्टर का नहीं जावा रिवला तो ओषुद खे मोटामोटी किस ठीक ठाक है। तो देखा जाक आज के लिए जावा हक तुम्हारे संगे गाचगलो एक शेयर कर लरकम विशेष फुल देखी आज के बेलफुल गाचे है अन्न्य दिन बेलफुल गाचे फुलटा अनेक बेसि है और ये जबा फुलर कलर ना हमारा खूब भलो लागे जान तो एक पीच कलर है जेटा खूब भलो लागे। हम भेवेल एक पीच कलर ही और एक जबा गाचे डाल बसानो कोथा गल डाल डाल बसानो किन्तु से भावे एखो पर्त डाल गाचटा होने पशे एक बाड़ी थे मामनी बोलते पर केटे नहीं जो खूब बिस्टी हिल केटे नहीं तो डाल एखो पर्त बस देखा जा ग्रो कर तुम्हारे संगे शेयर करब। तो कलर का भीषण मिस्टी हो जावा फुले एक पीच पीच कलर मैं हमें जे टी शर्ट पर रही ना ये कलरटे जबा फुलटा है तो कलरटार जन ही मामनी नहीं तो ये एखो धरे तो चलो काजगुलो के आस्ते आस्ते मेटाई तपर ऐलेटा के लिए डॉक्टर का जा तपर फिर एस तुम्हारे जाना चीजें डॉक्टर की बोलें। छाद के जामा कपड़ मेले चले रान्नाघरे जलटा भरे नहीं कूजोटा केनार पर जान तो जल खे भीषण तृप्ति है। एमनीते तो ठंडा जल फ्रिजे खेते परिना और तार मध्य एखन ठंडा जल ना खावाई भलो तो वो कूजोटा केनार पर जल खे अनेकटा तृप्ति होच्छे। और कूजोटा ना एक अन्यरकम देखते हो तोमादेर संगे आमी भिडियोते शेयर करेछिलाम आगे जेदिन के किनेछिलाम बेश नक्शा करा तो देखते भलो लागे। और ये आगे दिन बासनगुलो जगह धोआ छिलो सेगुलो एखन सब जायगाय जायगाय रेखे दिच्छि। और सरि आमी जखन कथा बोलछि से काज होच्छे ताई जोन्नो किछु होय तो तुम्हारा आवाज़ सुनते पाच्छो तो आवाज़टाके तो आमी कोनो रकम भावे बंध करते ही पारबो ना तो तोमादेरके एकबार जानिए दिलाम। আর দেখছি ওরা এখনো ঘুমোচ্ছে সেই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো গুছিয়ে নি। এই একটা কাজ জানো তো করব করব করে না একদম করা হয় না আমার, কি জানি আমারই হতে পারে এটা একটা ডিলে যে করব করছি করে না আমি জামা কাপড় রেখেই দিই আর তারপরে সব একসাথে ভাঁজ করি। তো আজকে ভাবলাম যে ওরা যখন ঘুমে আছে তো আমি চট করে এগুলো ভাঁজ করে নিই। জলখাবার খেয়ে এই জাস্ট রেডি হতে পেরেছি আর এখন যাচ্ছি হচ্ছে ডক্টরের কাছে। ছেলে আর বড় বেরিয়ে গেছে এখন আমি বের হচ্ছি। এই তো দার্জিলিং এর ওয়েদার শুরু তো হয়ে গেছে।
রাস্তায় বেরিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে মেঘ করে এসেছিল, আর ডাক্তারখানাতে ঢোকার সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে এসেছে। আর দেখো ডক্টর আমাদের দেখানো হয়ে গেছে, এখন অগত্যা বসে ওয়েট করতে হবে, কারণ আমরা সাথে করে কিছুই নিয়ে আসিনি, রেনকোটও না এবং ছাতাও না। তো এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই আমাদের। বাইরে তো দেখতেই পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, তিনজনেই আটকা পড়ে গেছে। ঘড়িতে বাজে হচ্ছে এখন 12টা, জানি না আজকে বাড়ি কখন ফিরবো। কাজ হয়নি, সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে চলে গেছে। আজকে মনে হয় না বাড়ি আর ফিরতে পারবো, কি অবস্থা রাস্তার। চারিদিকে জল জমে গেছে, এরকমটা হবে একটুও ভাবিনি। আর ছাদে এক ছাদ জামা কাপড় মেলেছি, তুই তোমরা তো সকালবেলায় দেখলে, সেই জামা কাপড়গুলোর যে কী হাল হচ্ছে সেটাও জানি না। ডাক্তারখানা থেকে এসে দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার কিন্তু ক্যামেরাটা আমি অন করেছি, আর আজকে তোমাদের সঙ্গে খাওয়া দাওয়ার কিচ্ছু শেয়ার করতে পারিনি। আজকে কি রান্না হয়েছে না হয়েছে আমি তো কিছুই রান্না করতে পারিনি। ভেবেছিলাম যে ছেলের ঝোল করব, সেটা আমি করব, তো সেটাও করতে পারিনি, বৃষ্টিতে আটকে গেছিলাম। তো মামনি করেছিল, আমাদের জন্য চিকেন করেছিল, ছেলের জন্য মাছের ঝোল করেছিল, কিন্তু ছেলে তো চিকেন ছাড়া খাবেই না, তাই ওকে একটু দিয়েছি। আর এখন সব শুয়ে পড়েছে, রবিবারের স্পেশাল, তাই তো ঘুমাবে। এখানে দাঁড়াও, তোমাদের দেখাই, দাঁড়াও, এখানে মুভি চালিয়েছে অনেকদিন পর বলে একটা কিছু মুভি আছে, যেটা মানে ও স্নান টান করে উঠেই দেখতে শুরু করে দিয়েছে, আমার জন্য অপেক্ষা করেনি। আমি আসলাম, আমি এসে একটু মাছ ফাছ ধোয়ার ছিল সেগুলো ধুলাম, মানে প্রায় আগের দিন না তার আগের দিন মামনি মাছ এনেছিলো, তো সেইটা ফ্রিজে আর কি ধোয়া হয়নি, ঢুকিয়ে দিয়েছিলাম। তো আজকে কি রান্না হবে ভাবা হয়েছিল যে ওই মাছটাই রান্না হবে, ছেলেটাকে আলাদা ঝোল করা হবে আর আমাদের জন্য আলাদা তরকারি করা হবে, তো সেই জন্যই বের করেছিলাম। তো সেইটা ধোয়াও হয়নি, আমি ভেবেছিলাম যে বেশিক্ষণ লাগবে না, যাবো তাড়াতাড়ি চলে আসবো। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে বৃষ্টিতে কীভাবে আটকে গেছিলাম। তো তারপরে এই হাল হয়েছে, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর দেখো বাইরে এখন রোদ বেরিয়েছে, তোমাদেরকে দেখাই, হালকা হালকা রোদ বেরিয়েছে। আর এই দেখো কুমড়ো শাকটা দেখছো কীরকম হয়েছে, তোমরা দাঁড়াও ভালো করে দেখাই। এই যে পাশের বাড়ির কুমড়ো শাকের উপর নজরটা আমার একটু বেশি নিজের বাড়ির থেকে, নিজের বাড়ি বলতে কাকা শ্বশুরের ছাদে হয়েছে এটা প্রথমেরটা, আর ওই যে হলুদ বাড়িটা দেখতে পাচ্ছ ওখানে কুমড়ো শাকটা পাশের বাড়ির, তো ওই কুমড়ো শাকটা একটু বেশিই ভালো হয়েছে। আর কি বলতো, আমাদের সাধারণত মানুষের এটা একটা টেন্ডেন্সি থাকে, নিজের জিনিসের থেকে অপরের জিনিসটা বেশি ভালো লাগে, সে অপরের বরই হোক, আমি মেনশন করছি অপরের বরই হোক, অপরের বউ হোক, অপরের ছেলে মেয়ে হোক, মানে অন্যের সব কিছুটাই আমাদের ভীষণ একটা পছন্দের ব্যাপার হয়, কিন্তু নিজের যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের একদমই পছন্দ হয় না। আর আমারও ঠিক তাই, আমাদের নিজেদের বাড়ির কুমড়ো শাকটার উপরে কিন্তু আমার নজর নেই, আমার কিন্তু পাশের বাড়ির কুমড়ো শাকের উপরে একটা নজর আছে। যে তো যাই হোক, এখন শুভ একটু টিভি দেখবে, আর আমি একটু ইনস্টাগ্রামের জন্য কিছু ভিডিও শ্যুট করব। যারা এখনো পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করি তারা ফলো করতে পারো, সুন্দর সুন্দর রিলস বানাচ্ছি টিভিতে। হ্যাঁ টিভিতে। আর তোমার এখন কেমন আছো সেটা বলে দাও সকলকে। আমি তো খুবই ভালো আছি, কিন্তু খুবই ভালো আছি। কেন মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছো বলে, তাহলে মনে কেন দুঃখ তোমার এত? আমার মমি বাপি আমাকে বাসিক কিনে দেয়, ওই জন্য তোমার ভীষণ মনে দুঃখ হয়ে গেছে। আচ্ছা আমাকে বলছে তুমি মাংস নিয়ে এসেছো, আমাদের মাছের ঝোল এনেছো, আমি মাছ খাবো না, আমাকে মাংস দিতেই হবে, তাই না? হ্যাঁ। তারপরে দিয়েছি তো বাবা বলো, দিয়েছি তো আমি তোমাকে লাস্ট দিয়েছি। উঠে পড়ো, আমার শরীর ভালো থাকলেই আমাদের খুব ভালো লাগে, তাই না গো? হ্যাঁ, আমাদের ছোট্ট কর্ণিচের শরীরটা ভালো থাকলে আমাদের খুব ভালো লাগে। তা তুমি একটু রেস্ট নিয়ে নাও। আর চলো তাহলে এখন আপাতত আমি
তোমাদেরকে এখানেই টাটা বলি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার বিকেলবেলা। ও যারা এখনো পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করনি তারা দেখে নাও, আমি ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দেবো, লিঙ্কেও দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে আর স্ক্রিনের ওপরও দিয়ে দেবো, তোমরা চটপট গিয়ে আমাকে ফলো করো, ঠিক আছে? তো চলো দেখাবো তোমাদের সঙ্গে আবার বিকেলবেলা একটা। যখন ভিডিও বানাচ্ছিলাম তখন এই গাছটাতে জানো তো দু তিনটে টিয়া পাখি বসেছিলো, তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু ক্যামেরা করতে গিয়ে দিলাম কিছুই শেয়ার করতে পারলাম না, তো এনিওয়েজ চলো পরে শেয়ার করে দেবো। গুড ইভিনিং এভরিওয়ান, বিকেলবেলা গরম গরম চা বানাতে রান্নাঘরে চলে এসেছি, আর তার সাথে সাথে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেটাও সেদ্ধ করে রাখছি, বলা যায় না যদি খেতে খেতে পায় তো সেদ্ধ ছোলা দিয়ে, আমি সেদ্ধ ছোলা বলছি তোমাদেরকে সেদ্ধ না বলে, সেদ্ধ ছোলা দিয়ে কিছু একটা বানিয়ে দেওয়া যাবে ঝটপট। আর এখানে চাটা বসিয়েছি, এখানে চিনি চা দিইনি আর কি, তো গরম গরম চা বানাচ্ছি। ভালো তোমাদের সঙ্গে অনেকদিন আমি চা বানানোটা শেয়ার করিনি, আহা আমি কি শেখাচ্ছি তোমাদেরকে, চা বানানো শেখাচ্ছি, আমি জানি চা বানানোটা কোনো শেখানোর ব্যাপারই নয়, তোমাদের সঙ্গে চা করেছি সেটা শেয়ার করছি, এটাই বড় কথা। আর এই পাগলিকে দেখো এখনো পর্যন্ত রিলস বানিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত হয়নি, আর আমি চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, প্রচণ্ড গরম করছে, কিন্তু তার আগে গরম গরম চা শুভকে আগে দিতেই হবে, তা না হলে আমাকে একদম রিজেক্ট করে দেবে। আগে চা দেবো, চা খাবো, গরম হবো, তারপরে ঠান্ডা করতে গা ফ্রেশ হতে যাব, গা ফা ধোবো, ধুয়ে ছেলে এখনো ঘুমোচ্ছে, তার আগে চাটা করে নিই দাঁড়াও। যে ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা ভাবলাম এখন শুভকে একটু সন্ধেবেলা খেতে দিয়ে দিই, আর সেই জন্য এখন পেঁয়াজ কেটে নিচ্ছি, জাস্ট জিরে ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর পেঁয়াজটা দেবো, ছোলাটাকে একটু নেড়ে ছেড়ে আমি একটু জিরের গুঁড়ো দিই, এটা খেতে ভীষণ ভালো লাগে, শুধুও খেতে পারা যায় আবার মুড়ি দিয়েও খেতে পারা যায়, আর তোমরা যদি একটু ফিলিং করতে চাও তাহলে একটু আলু সিদ্ধ স্ম্যাশ করে দিতে পারো, আমি এর আগে শেয়ার করেছিলাম হয়তো কোনো একটা ভিডিওতে, তো এখন ওকে সন্ধ্যের আর কি খাবারটা দিয়ে দিই, দিয়ে আমার যেটুকুনি টুকটাক কাজ ছিল সেগুলোও করে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। রাত্রিবেলা স্কিন কেয়ার করাটা আমরা মেয়েরা জানি কতটা আমাদের স্কিনের পক্ষে জরুরি, ঠিক আছে, কিন্তু এই স্কিন কেয়ার রুটিনটাই কিন্তু মাঝে মধ্যে স্কিপ হয়ে যায় শীতকালে, ঠিক আছে, এটা বেসিক্যালি আমার হয়, তোমাদের কার কার হয় আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও, আদৌ তোমাদের কারোর সাথে হয় কিনা আমার কিন্তু জানা নেই, বাট এটা আমার হয়, মানে বিকেলবেলা তো মুখটুক ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ক্লিন করে একবার ক্রিম ইউজ করাই হয়, মানে ময়েশ্চারাইজার যেটা অ্যাপ্লাই করি আর কি, কিন্তু রাত্রিবেলা ওই ঠান্ডা জল দিয়ে মানে মুখ ধুতে আমার একটা বীভৎস অ্যালার্জি হয়, এটা তোমরা যাই বলো, এটা কিন্তু ভাই আমার হয়, সো আজকে মানে হঠাৎ করে হয় না যে কোনো উল্টোপাল্টা একটা চিন্তাই মাথায় ঘোরে, তো এখন আমার মুখ টুক ধুতে যাওয়ার সময় এই চিন্তাটাই মাথায় এলো, হ্যাঁ বলো, আচ্ছা ঘোরাচ্ছি একটা মিনিট। তো আমাদের অলরেডি রাত্রিবেলা খাবার কমপ্লিট হয়ে গিয়েছে, আর রাত্রিবেলা আজকে ছোলার ডাল হয়েছিল যেটা শুভ খেয়েছে, আমিও খেয়েছি, আর ছেলেটাকে ওই সকালের ঝোল দিয়েই ভাত দিয়ে দিয়েছিলাম, আজকে রুটি আর দিইনি, ন্যাচারালি ও রুটি খায়, তো এখন শুতে যাওয়ার পালা, বুঝেছো, সকাল থেকে যুদ্ধ চলছে, যুদ্ধ এখন থামবে একেবারে বিছানায় ঘুমিয়ে। আর আজকে মানে সব থেকে আলাদা রকম কী লাগছে বলো তো, এতদিন শুভর আর কি অফিস বলতে পারো বন্ধই ছিল, ঠিক আছে, তো কাল থেকে মোটামুটি ওদের কাজকর্ম সমস্ত কিছু ঠিকঠাকভাবে অফিসিয়ালি ওপেন হচ্ছে, সো কালকের দিনটা আমার কাছে একটা মানে একদম অন্যরকম একটা দিন, অনেক দিন পরে একটা অন্যরকম দিন মনে হয় যাবে, কেন কি এতদিন ধরে ও আর কি
वार्क फ्रम होम करছিল কিন্তু কালকে ফাইনালি মার্কেটে বেরোবে তো মার্কেটিং লাইনেই ও কাজ করে তো যে কারণে কালকে ও অফিশিয়ালি কালকে বেরোচ্ছে এতদিন ঘরে বসে কাজ করছিল ঠিক কথা কিন্তু ওই হাজবেন্ড অফিস বেরোবে একটা যে তারা ব্যাপারটা সেটা আমার জীবনে কিন্তু বেশ কিছুদিন ছিল না আর কালকে থেকে আবার সেই দিনটা ফিরে আসছে যেদিন সকালবেলা আর লেজি করে 7:30-8টায় ওঠা যাবে না মোটামুটি টাইমে ঘুম থেকে উঠতে হবে আর বিশেষ করে আমার কর্তাকে কি গো বটটা বিশেষ করে তোমাকে কালকে সকালবেলা কাল থেকে তাড়াতাড়ি উঠতে হবে বুঝেছো এক মিনিট তোমার ওই উঠছি উঠবো করলে কিন্তু আর চলবে না বলে দিলাম তারপরে উঠে আমাকে তাড়া দেবে যে আমাকে ডাকোনি কেন এত দেরি হয়ে গেল কেন তো যাই হোক শুভ এখন তোমাদের দিকে একদমই তাকাবে না কারণ ও ফেসবুকে ব্যস্ত আছে এটা ওর সব থেকে ফেভারিট হবি সকাল সকাল উঠতে হবে কারণ সকাল বেলা যদি না উঠি আমার সমস্ত খেটে খাওয়া হয়ে যাবে তো চলো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ি আর অলরেডি বাজে ঘড়ি দেখুন 10টার সময় শুয়ে পড়বো কি গো বর্গ দুনিয়া ভুলে যায় কার কার বর করে গো কমেন্ট বক্সে জানিয়ে তো আমার জানাটা প্রচন্ড দরকার তাহলে আমি তোমাদের সঙ্গে নিজেকে সমব্যথী বলে মনে করব তো যাই হোক চলো এনিওয়েজ আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও দিয়ে তোমরা সকলে খুব ভালো থাকো সুস্থ থাকো টাটা বাই বাই গুড নাইট সি ইউ ইন মাই নেক্সট ব্লগ লাভ ইউ অল